হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু কেরিয়ার উইজডম ইউটিউব চ্যানেল। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রেলে গ্রুপ ডি বা লেভেল 1 পোস্টে চাকরির জন্য বিনামূল্যে একটি প্রশিক্ষণের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা ভারতীয় নাগরিক হয়ে থাকলে আবেদন করতে পারবে এবং তোমরা ছেলে মেয়ে কিন্তু সকলে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের ভ্যাকান্সি রয়েছে মোট 1697টা। ঠিক আছে, তো আজকের এই ভিডিওতে এই নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তোমাদের এখানে কোন কোন ডিভিশনে এবং কোন কোন ওয়ার্কশপে কত ভ্যাকান্সি রয়েছে, সেই সঙ্গে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী চাওয়া হয়েছে, এছাড়া তোমাদের এখানে সিলেকশন প্রসেসটা কী রয়েছে, অ্যাপ্লাই করতে গেলে অ্যাপ্লিকেশন ফিস কত লাগবে এবং আবেদন করার শেষ তারিখ কবে, কোন অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু A to Z জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিও এবং অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করে দিও। আর নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। চলো ভিডিওটি আমরা শুরু করি। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো বলা হয়েছে রেলওয়ে রিক্রুটমেন্ট সেল RRC নর্থ সেন্ট্রাল রেলওয়ে। তো RRC নর্থ সেন্ট্রাল রেলওয়ে থেকে এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে। এখানে বলা হয়েছে এনগেজমেন্ট অফ অ্যাক্ট অ্যাপ্রেন্টিসেস। তো এখানে তোমাদের কিন্তু অ্যাক্ট অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংয়ের জন্য এই রিক্রুটমেন্টটি করা হচ্ছে। এখানে দেখো তোমাদের নোটিশ নাম্বার এবং সেই সঙ্গে ডেটও এখানে মেনশন করে দিয়েছে। তো এখানে তোমাদের বলা হয়েছে অলরেডি কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে 15/11/2023 থেকে, এবং ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলা হয়েছে আগামী 14ই ডিসেম্বর 2023। ঠিক আছে, লাস্ট ডেট রয়েছে। এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এই যে অফিসিয়াল ওয়েবসাইট https://www.rrcpryj.org, এই অফিসিয়াল ওয়েবসাইটকে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে এবং তোমাদের এখানে বলা হয়েছে ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে অল ওভার ইন্ডিয়া থেকে। এবারে দেখো তোমাদের গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট এখানে বলা হয়েছে ইন কেস অফ ডাইরেক্ট রিক্রুটমেন্ট ফ্রম ওপেন মার্কেট টু পোস্ট অর ক্যাটাগরিজ ইন লেভেল 1। দেখতে পাচ্ছ বেতন কাঠামো 18,000 থেকে তোমাদের 56,900 টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে লেভেল 1 পোস্টের। কোর্স কমপ্লিটেড অ্যাক্ট অ্যাপ্রেন্টিসেস CCAA ট্রেন্ড ইন রেলওয়ে এস্টাবলিশমেন্টস অ্যান্ড পজেসিং ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট NAC will be given preference in filling up 20% vacancies on qualifying the request norms নোটিফাইড বাই RRB অর RRC। তো এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু যে ওপেন মার্কেটের ভ্যাকান্সি আসবে গ্রুপ ডি পোস্টে, যে নিয়োগটি করা হবে নতুন ভ্যাকান্সি, তো সেখানে তোমাদের কিন্তু লেভেল 1 বা গ্রুপ ডি পোস্টে দেখতে পাচ্ছ বেতন কাঠামো এখানে উল্লেখ করা আছে পার্মানেন্ট পোস্ট। তো এই পোস্টে চাকরির জন্য তোমাদের কিন্তু এই ট্রেনিংটা করা থাকলে তোমাদের 20% রিজার্ভেশন দেবে। ঠিক আছে, এখানে সেটা কিন্তু বলে দেওয়া হয়েছে। এরপর দেখো তোমাদের এখানে বয়স বলা হয়েছে 14/12/2023 এই তারিখ অনুযায়ী তোমাদের 15 থেকে 24-এর মধ্যে বয়স হতে হবে জেনারেল এবং EWS ক্যাটাগরির ক্ষেত্রে, এবং সেই সঙ্গে তোমাদের বলা হয়েছে SC/ST ক্যাটাগরি প্রার্থীরা 5 বছর বয়সের ছাড় পেয়ে যাবে, OBC ক্যাটাগরি প্রার্থীরা 3 বছর বয়সের ছাড় পাবে, আর PWD ক্যান্ডিডেটরা কিন্তু 10 বছর করে বয়সের ছাড় এখানে পেয়ে যাবে। ঠিক আছে, আচ্ছা এরপরে দেখো তোমাদের এখানে প্রত্যেকটা ক্যাটাগরি ওয়াইজ কিন্তু এখানে এজ লিমিটটা বা তোমাদের এখানে ডেট অফ বার্থটা মেনশন করে দিয়েছে, এগুলো তোমরা দেখে নিও। তারপরে দেখো তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে। এখানে বলা হয়েছে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কিন্তু হতে হবে 10/11/2023 এই তারিখ অনুযায়ী তোমাদের কিন্তু শিক্ষাগত যোগ্যতা হতে হবে, অর্থাৎ এই তারিখে আগে তোমাদের কোয়ালিফিকেশান কমপ্লিট হয়ে থাকতে হবে। তো এখানে কী বলা হচ্ছে তোমাদের এখানে দ্য ক্যান্ডিডেট মাস্ট হ্যাভ পাসড SSC অর ম্যাট্রিকুলেশন অর 10th ক্লাস এক্সামিনেশন অর ইটস ইকুইভ্যালেন্ট under 10+2 examination system with minimum 50% marks in aggregate from recognized board and must have passed ITI in relevant trade issued by NCBT or SCBT recognized by Government of India। তো এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে তোমাদের এখানে বা স্বীকৃত বোর্ড থেকে তোমাদের 10+2 এই এক্সাম সিস্টেমে তোমাদের কিন্তু মাধ্যমিক পাস করতে হবে বা সমতুল্য পরীক্ষায় পাস করতে হবে মিনিমাম 50% মার্কস নিয়ে। সেই সঙ্গে তোমাদের এখানে সংশ্লিষ্ট ট্রেডে যে ট্রেডের ভ্যাকান্সি আছে সেই ট্রেডে তোমাদের কিন্তু NCBT বা SCBT স্বীকৃত ITI সার্টিফিকেট থাকতে হবে। ঠিক আছে, এখানে দেখো টেকনিক্যাল কোয়ালিফিকেশান বলে দেওয়া হয়েছে ITI সার্টিফিকেট অর ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট অ্যাফিলিয়েটেড টু NCBT or SCBT ইজ কম্পালসারি ইন রিলেভেন্ট ট্রেড অ্যাজ আন্ডার। তো এখানে দেখে নাও তোমাদের কোন কোন ট্রেডের প্রার্থীরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে বলা হয়েছে 1 নাম্বার ফিটার,
2 নাম্বার ওয়েল্ডার গ্যাস অ্যান্ড ইলেকট্রিক, তারপরে দেখো আর্মেচার উইন্ডার, তারপরে মেশিনিস্ট, কার্পেন্টার, ইলেকট্রিশিয়ান, পেইন্টার জেনারেল, তারপরে মেকানিক ডিজেল, ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সিস্টেম মেনটেন্স, তারপরে ওয়্যারম্যান, ব্ল্যাকস্মিথ, সেই সঙ্গে দেখো তোমাদের এখানে প্লাম্বার, মেকানিক কাম অপারেটর ইলেকট্রনিক্স কমিউনিকেশন সিস্টেম, হেলথ স্যানিটারি ইন্সপেক্টর, তারপরে তোমাদের মাল্টিমিডিয়া অ্যান্ড ওয়েব পেজ ডিজাইনার, MMTM, তারপরে ক্রেন অপারেটর, তারপরে দেখো তোমাদের এখানে স্টেনোগ্রাফার ইংলিশ, তারপরে দেখো তোমাদের এখানে স্টেনোগ্রাফি হিন্দি, টার্নার, এইসব ট্রেড থেকে তোমাদের কিন্তু এখানে নেওয়া হচ্ছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে আবেদন করতে গেলে ফিস কত লাগবে, এখানে বলা হয়েছে ফি লাগবে 100 টাকা, এবং সেই সঙ্গে SC ST PWD সমস্ত মহিলা প্রার্থীর ক্ষেত্রে কোনো অ্যাপ্লিকেশন ফি লাগবে না, তারা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে, কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস লাগছে না। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে সিলেকশন প্রসেসটা কী রয়েছে, এখানে বলা হয়েছে তোমাদের মাধ্যমিকে প্রাপ্ত নাম্বার এবং সঙ্গে তোমাদের ITI প্রাপ্ত নাম্বার, এই দুটি নাম্বার যোগ করতে হবে, ঠিক আছে, যোগ করে তোমাদের হাফ করা হবে, অর্থাৎ তোমাদের সেটা কিন্তু অ্যাভারেজ করা হবে, এবং সেই যে স্কোরটা দাঁড়াবে সেই স্কোরের ভিত্তিতে তোমাদের এখানে সিলেকশন হবে। কোনো রকম লিখিত পরীক্ষা বা ভাইভা তোমাদের নেওয়া হবে না, শুধুমাত্র তোমাদের মাধ্যমিকের প্রাপ্ত নাম্বার আর ITI প্রাপ্ত মার্কস, ঠিক আছে, এই দুটি মার্কস অ্যাড করে তোমাদের অ্যাভারেজ করে কিন্তু একটা মেরিট লিস্ট তৈরি করবে, এবং সেই অনুযায়ী তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশনে ডাকবে, ঠিক আছে, এভাবে তোমাদের এখানে সিলেকশনটা করা হবে। আশা করি তোমরা বুঝতে পারলে। এবং দেখো তোমাদের কিন্তু এই ট্রেনিংটা হবে 1 বছরের জন্য, এবং তোমরা ট্রেনিং চলাকালীন কিন্তু মাসে মাসে সরকারি নিয়ম অনুযায়ী ভাতাও পেয়ে যাবে, অর্থাৎ স্টাইপেন্ডও পেয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তোমরা কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারো এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে www.rrcpryj.org, এবং সেই সঙ্গে দেখো তোমাদের এখানে অনলাইনে আবেদন করতে গেলে কিন্তু অবশ্যই তোমাদের ফটো সিগনেচার অনলাইনে আপলোড করতে হবে, সেই সঙ্গে তোমাদের আরও বেশ কিছু ডকুমেন্ট কিন্তু এখানে PDF ফরম্যাটে আপলোড করতে হবে, এবং তার সাইজ বলা হয়েছে 50 KB থেকে তোমাদের 200 KBর মধ্যে হতে হবে সেই সমস্ত ফাইলের সাইজ। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু সমস্ত কিছু 1 2 3 4 করে পরপর মেনশন করে দিয়েছে। এই সমস্ত ডকুমেন্ট তোমাদের কিন্তু স্ক্যান করে PDF ফাইল বানিয়ে সেটা তোমাদের কিন্তু অনলাইনে আবেদন করার সময় আপলোড করতে হবে। আশা করি তোমরা বুঝতে পারলে। তো এগুলো তোমরা ভালো করে দেখে নিও, দেখে নেওয়ার পরে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখে নাও তোমাদের এখানে ভ্যাকান্সি কোথায় কত রয়েছে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের বলে দেওয়া হয়েছে প্রথমে প্রয়াগরাজ ডিভিশন, যেখানে মেকানিক্যাল ডিপার্টমেন্টে বলা হয়েছে টোটাল ভ্যাকান্সি 364টা। এখানে দেখতে পাচ্ছ ট্রেড ওয়াইজ এবং ক্যাটাগরি ওয়াইজ এখানে ভ্যাকান্সি দেওয়া আছে। তারপরে দেখো ইলেকট্রিক ডিপার্টমেন্ট, যেখানে তোমাদের 339টা ভ্যাকান্সি রয়েছে। তারপরে দেখো ঝাঁসি ডিভিশন, যেখানে তোমাদের 528টা ভ্যাকান্সি আছে। তারপরে দেখো তোমাদের এখানে ওয়ার্কশপ ঝাঁসি, যেখানে তোমাদের 170টা ভ্যাকান্সি আছে। তারপরে আগ্রা ডিভিশন, যেখানে তোমাদের বলা হয়েছে টোটাল 296টা ভ্যাকান্সি, ঠিক আছে। তবে তোমাদের কিন্তু মোট এখানে 1697টা ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে, ওকে।